হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইমার্শন রড। তো ইমার্শন রড বাজারে এত কোম্পানি চলে এসছে যে এখানে আমাদের বোঝা মুশকিল যে আমরা কোনটা বাড়ির জন্য ইউজ করব এবং কোনটা করব না, এবং কোনটা কত দাম আছে এবং কি রেপুটেশন আছে, কি খারাপ ভালো মন্দ আমরা কিছু জানি না। শুধু দোকানদারের উপর বেস করি, কারণ দোকানদার যেটা প্রফিট আছে তোমাদেরকে সেটাই প্রোভাইড করবে। তো এই বিষয়ের দিক দিয়ে লক্ষ্য করে আজকে আমি ভাবলাম যে এই ভিডিওতে একবারে 5টা কোম্পানি নিয়ে আমি আলোচনা করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং কোনটা ভালো কোনটা খারাপ তোমরা নিজেরা এই ভিডিওতেই বুঝতে পারবে। তো ভিডিওটা লম্বা হতে পারে বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করব। তো আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, এবং যারা আগের থেকে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দুটো নন ব্র্যান্ডেড আছে এবং 3টে ব্র্যান্ডেড কোম্পানি আছে। তো আমি এক এক করে শুরু করছি। ফার্স্ট আমি নন ব্র্যান্ডেড থেকে শুরু করছি। এখানে প্যাকেটিংটা দেখে নাও বন্ধুরা, ঠিক এরকম ধরনের প্যাকেটিং থাকে এটা। তো এখানে যেটা লেখা আছে ওয়াটার হিটার লেখা আছে 230 ভোল্ট 1000 ওয়াট, আর এখানে অরিজিনাল লেখা আছে। তো একটা জিনিস তোমরা লক্ষ্য করো বন্ধুরা, এখানে কিন্তু দেখো কোনো কোম্পানি কোনো দিক থেকে লেখা নেই যে কোনো কোম্পানি লেখা আছে। তো এখানে কোনো কোম্পানি লেখা নেই। আর এখানে যেটা আছে মেড ইন চায়না, বন্ধুরা দেখতে পাচ্ছ মেড ইন চায়না এটা। তো এটা ভিতরে দেখে নেই। তো একদম সামান্য একটা প্লাস্টিক দিয়ে মোড়া, দেখতেই পাচ্ছ একদমই কম দামের প্লাস্টিক দিয়ে মোড়া এটা। আর দেখতে পাচ্ছ ইমার্শন রডটা ঠিক এরকম দেখতে। এখানে যে প্লাস্টিক বিল কোয়ালিটি যেটা আছে একদমই কম দামের, দেখতে পাচ্ছ একদমই কম দামের প্লাস্টিক এটা। আর এখানে যে তারটা ইউজ করেছে বন্ধুরা, এটা 1000 ওয়াট দিয়েছে ঠিকই আছে, কিন্তু তারটা যে ইউজ করেছে একদম ফ্লেক্সিবল যে তার হয়, একদমই বাজে তার। আমি যেটা বলবো একদমই বাজে তার, এবং এটা হয়তো 1 মিটার লম্বা হবে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইটা ইউজ না করাটাই ভালো, কিন্তু 1000 ওয়াট, কারণ 1000 ওয়াটের যে ক্ষমতাটা আছে এই তারটা কিন্তু টানবে না, তোমাদেরকে আমি আগেই বলে দিলাম। তো এটা আমি সাইডে রাখলাম। তারপরে আমি আসলাম বন্ধুরা, এখানে সিগমা গোল্ড লেখা আছে। এটাও দিল্লিওয়ালা ইমার্শন রড, এটা মানে দিল্লি থেকে যেগুলো আসে। তো এখানে আইসিআই মার্ক, এগুলো আইসিআই মার্ক দেওয়াই থাকে এগুলোর মধ্যে, যেহেতু ব্র্যান্ডেড না। এই বাক্সগুলো নর্মালি দিল্লি কলকাতা অ্যাভেলেবেল পাওয়া যায় বন্ধুরা। তো এখানে দেখে নিই, এটা কিন্তু এখানে 1000 ওয়াট লেখা আছে। আর এখানে 1000 ওয়াট 1500 2000 এগুলো 450 475 500 এইভাবে লেখা থাকে এগুলো। তো তোমাদেরকে আমি একটু ভিতরে কোয়ালিটিটা দেখে নিই। তো বন্ধুরা, এখানে যে প্যাকেজিংটা আছে মোটামুটি আগের তুলনায় অনেকটাই ভালো আছে। তো একটু ভিতরের কোয়ালিটিটা দেখে নিই। তো বন্ধুরা, এই হচ্ছে সিগমা ব্র্যান্ড কোম্পানি। এটা মোটামুটি আগেরটার থেকে তুলনায় একটু ভালো আছে এটা। আর এখানে আর যেটা আছে এটা আর্থের কাজ করবে, এবং বালতিতে যে কোনো জায়গায় তোমাদের এটা ঝুলানোর ক্ষেত্রে কাজে দেবে, যেটা এই কম দামিটার মধ্যেও আছে। তো এখানে যে তারটা দেওয়া আছে বন্ধুরা, ওটার থেকে অনেকটা ভালো দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা কিন্তু 1 বছর গ্যারান্টি আছে, ওটা কিন্তু কোনো গ্যারান্টি নেই বন্ধুরা। তো আমি এবার সুরিয়া যেটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সুরিয়া ইমার্শন রড, এটা একটা ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে পড়ে। এখানে শক প্রুফ লেখা আছে। তো বন্ধুরা, আমি যেটা বলবো, এখানে যতই শক প্রুফ লেখা থাকুক না কেন, তোমরা কিন্তু এটা অন করে কোনো সময় জল কিন্তু স্পর্শ করবে না, সেটা কিন্তু গ্যারান্টি নেই, এটা তোমাদের শর্টও করতে পারে। তো এখানে যেটা আছে বন্ধুরা, আইএসআই কোয়ালিটি মার্ক আছে এখানে। আর এখানে প্রাইস যেটা আছে 750 টাকা। তোমাদের রিয়েল প্রাইসটা আমি বলবো, আগে ভিতরটা দেখে নেই। তো বন্ধুরা, ব্র্যান্ডেড কোম্পানির পিভিসি এবং যে প্লাস্টিকের যে এই হাতুটা হয় সেটা কিন্তু অনেকটা হেভি ধরনের দেওয়া থাকে। তো আমি একটু তোমাদেরকে এটা কেটে দেখাই।
তো বন্ধুরা এই হচ্ছে সুরিয়া কোম্পানি, এটার আইএসআই মার্ক দেওয়া আছে বন্ধুরা। আর এখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে। আর 1000 ওয়াটের দেখতে পাচ্ছ কীরকম ধরনের হয়, এক একটা এক এক রকম ডিজাইন হতে পারে, কম দামেরগুলো ঠিক এরকম হতে পারে এবং দামিগুলো এরকম হতে পারে। কিন্তু তো বন্ধুরা এবার নেক্সট যেটা আছে সেটা হচ্ছে উষা কোম্পানি, এটা দেখে নাও। এখানে উষা ইমার্শন হিটার। আর এখানে যেটা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে বন্ধুরা। আর এখানে যে ওয়ারেন্টিটা আমি একটু মেনশন করে দিই, এই ব্র্যান্ডের কোম্পানি যেগুলো আছে এগুলো কিন্তু সবই 2 ইয়ার ওয়ারেন্টি। আর নন ব্র্যান্ডের যেগুলো আছে এই সিগমা একমাত্র 1 ইয়ার ওয়ারেন্টি আছে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এখানে প্রাইস যেটা আছে 700 টাকা এখানে এমআরপি আছে। আর এটা কিন্তু 1000 ওয়াট বন্ধুরা। তো চলো এটা ভিতরে দেখা যাক। তো বন্ধুরা প্যাকেজিংটা দেখে নাও, ব্র্যান্ডের যেহেতু প্যাকেজিংটা খুবই ভালো। তো এই হচ্ছে গ্যারান্টি কার্ড বন্ধুরা। তোমাদের কিন্তু অবশ্যই গ্যারান্টি কার্ডটা এটা যত্ন করে রাখতে হবে, কারণ এটা টোল ফ্রি আছে, 2 বছরের আছে। তোমাদের এই নাম্বারে কল করলে কোনো খারাপ তোমাদের বাড়িতে এসে কিন্তু চেঞ্জ বা ঠিকঠাক করে দেবে। আর দেখে না বন্ধুরা এখানে যেটা আছে, এখানে আর্থের কানেকশন দেখতে পাচ্ছ, আর্থের কানেকশন দেওয়া আছে এটা। আর এখানে উষার অরিজিনাল লোগো আছে। আর এখানে ইন্ডিকেটার আছে, যখন তোমরা সুইচ অন করবে তখন কিন্তু এই লাইটটা জ্বলবে। এবং মিনিমাম ম্যাক্সিমাম লেভেল তো তোমরা বুঝতেই পারছো, জল এই পর্যন্ত দেওয়ার চেষ্টা করবে, এখান থেকে ম্যাক্সিমাম এই পর্যন্ত, এই দুটোর মাঝখানে দেওয়ার চেষ্টা করবে। এর উপরে যেন না হয়, তাতে কিন্তু এটা জলটা কিন্তু শর্ট হওয়ার চান্স থাকে। তো তোমরা মোটামুটি ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করবে, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটার যে কোয়ালিটিটা আছে বন্ধুরা, তো এটার যে কোয়ালিটি অনেকটাই ভালো। আর এই স্টিকটা যেটা আছে পিওর কপার আছে। আর এটা বডিটাও কিন্তু পুরো নিকেল করা আছে। আর আর এখানে যেটা পিভিসিটা দেওয়া আছে অনেকটা হার্ড পিভিসি। আর এখানে দেখতে পাচ্ছি একটা কাভার করা আছে, যাতে জলটা যাতে খুব তাড়াতাড়ি কোনো যাতে না পৌঁছায়। কিন্তু ওয়াটারপ্রুফ বলা যাবে না বন্ধুরা এটা। আর এখানে যেই তারটা দেওয়া আছে এটা কিন্তু 1.5 মিটার তার, আমি এর আগে ভিডিওতে করেছি, সেখান থেকে তোমরা ডিটেলসটা এটা দেখে নিও। আর এখানে কর্ড যেটা আছে অনেকটা হেভি কর্ড দেওয়া আছে বন্ধুরা, এই তারটাও অনেকটা হেভি দেওয়া আছে। আর এখানে বন্ধুরা ক্রমটনে দেখতে পাচ্ছ 2 ইয়ার্স ওয়ারেন্টি, 1000 ওয়াট আছে। আর মডেল নাম্বার হলো 102। এখানে দেখে না বন্ধুরা, এখানে যেরকম আছে লাইট ওয়েট আছে, এখানে লং লাইফ আছে। এগুলো যেগুলো তোমার ব্র্যান্ডেড কোম্পানি আছে এগুলোর মধ্যে আইএসআই মার্ক দেওয়া থাকবে। চলো ভিতরটা একটু দেখে নিই। তো এখানে গ্যারান্টি কার্ড বন্ধু দেখতেই পাচ্ছো, এটাও টোল ফ্রি নাম্বার আছে। তো একটা বিষয় তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেই বন্ধুরা, এই ইমার্শন রড হিটার এগুলো কিন্তু যদি পুড়ে গেলে এবং ভাঙলে ফাটলে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে না। একমাত্র যে অবস্থায় আছে সেই অবস্থায় যদি কোনো খারাপ বা নষ্ট বা জল গরম যদি না হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু চেঞ্জ হবে। কারণ কি, পুড়ে যাওয়ার সমস্যাটা তোমাদের বলে দেয়, যদি কোনো অবস্থায় আমরা জল না দিয়ে সুইচ দিয়ে দিই তখন কিন্তু এটা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। আর এখানে যে কোয়ালিটিটা আছে বন্ধুরা দেখে নাও, তোমাদেরকে এটা ভালোভাবে আমি সিলটা ফাটিয়ে দেখাচ্ছি। আসলে বন্ধুরা ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে যেগুলো হয়, এই নিকেলটা যেটা আছে এটাই আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। সেই ক্ষেত্রে একদম ব্র্যান্ডেড কোম্পানি নেওয়াটাই ভালো, যেমন এগুলো সব ব্র্যান্ডেড আছে। আর অন্য যেগুলো দিল্লি প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু জল গরম হওয়ার কিন্তু কম হবে বন্ধুরা। তো দেখে নাও এখানে আইএসআই কোয়ালিটি, আর এখানে ম্যাক্সিমাম মিনিমাম দেওয়া আছে, ওয়াটার লেভেল
এই পর্যন্ত দেওয়াটাই ভালো। এখানে ইন্ডিকেটর আছে, পিভিসি, এগুলো অনেকটা হেভি পিভিসি আছে। আর 3 পিন টপটা অনেকটাই ভালো। তো তোমরা মোটামুটি বুঝতে পারবে। আমি বাক্সগুলোকে একটু সাইড করে দিই। তো এবার আমাদের প্রাইজের পালা। তো এখানে আমি ফার্স্ট এই দিল্লি প্রোডাক্ট থেকে শুরু করি। এই যে কোম্পানিটা আছে, এটা তোমাদের যে প্রাইসটা পড়বে সেটা কিন্তু এটা 160 টাকা পড়বে প্রাইস। তো 160 টাকার মধ্যে 1000 ওয়াট ঠিক আছে, কিন্তু আমার মতে এটা না ইউজ করাটাই ভালো, যেহেতু বাড়িতে ইউজ করবে, অনেক বাচ্চা কাচ্চা থাকে, এবং এটা কিন্তু তারটা কিন্তু 1000 ওয়াট টানার ক্ষমতা নেই। এটা কিন্তু যখন তখন পুড়ে যেতে পারে, তাতে ক্ষতির সম্ভাবনাটাই থাকে। এটা তোমাদের ইউজ না করতেই বলবো। আর এইটা যেটা আছে সিগমা আছে, এটা তোমাদের পড়ে যাবে 295 টাকা। তো এটা 1 বছরের গ্যারান্টি আছে। এটার ওই দিল্লি কোম্পানি থেকে এটা একটু বিল্ড কোয়ালিটি আছে ভালো, কিন্তু এটা সেই হিসাবে যে একেবারে ভালো সেটাও বলবো না। এটা ইউজ করতে পারো, কিন্তু সবথেকে বেশি একটু দামিতে গেলে একটু ব্র্যান্ডেডের মধ্যে থাকলে 2 বছর তো গ্যারান্টি পাচ্ছই, সেই একটা সুবিধা আছে, এবং কোয়ালিটির দিক থেকে অনেকটা হেভি। এটা যেমন আছে সূর্যা কোম্পানি আছে, এটা তারটা মোটামুটি এগুলো সবই বেশিরভাগ ব্র্যান্ডের, এগুলো 1.5 মিটার করে তার হয়। আর এগুলো যেগুলো চাইনিজ হয় সেগুলো কিন্তু 1 মিটার করে তার থাকে। তো তো এখানে যেটা আছে প্রত্যেকটার মধ্যে ইন্ডিকেটার দেখতে পাচ্ছ, এখানে উষা আছে, এখানে ক্রমটন আছে, প্রত্যেকটা ইন্ডিকেটার সিস্টেম করা আছে। আর এই ক্রমটনের যেটা প্রাইস, এটা 420 টাকা প্রাইস। আর এখানে বন্ধুরা উষার যেটা আছে, উষার প্রাইসও আছে, এটা 420 টাকা। আর এখানে ক্রমটন যেটা আছে এটাও 420 টাকা। তো তোমাদেরকে মোটামুটি আমি দামের আইডিয়া এবং কোয়ালিটিটা যেটা বললাম, তো আমি আমার পার্সোনাল দিক থেকে যেটা বলবো, তোমরা ব্র্যান্ডেডের মধ্যে কেনার চেষ্টা করবে। তাতে আমি দেখেছি পার্সোনাল, আমি নিজে ইউজ করেছি। তো এখানে উষাটাও ইউজ করেছি এবং ক্রমটনটাও ইউজ করেছি। এগুলো মোটামুটি 2 বছর গ্যারান্টি থাকে, কিন্তু ঠিকমতো ইউজ করলে এগুলো 5-6 বছরের কিছু হয় না। তো বন্ধুরা আরেকটা বিষয় আমি বলে রাখি, যখন এটা ইউজ করবে তো সেটা সাবধানতার সঙ্গে ইউজ করাটা ভালো। কারণ কোনো স্টিলের বালতি হোক আর প্লাস্টিকের বালতি হোক, সবটাতেই গরম হবে জল। কিন্তু প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আগে তোমাদেরকে এটা আগে জল যেটাই গরম করো না কেন, সেটা 1 বালতি জলই হোক, সেখানে জলটা রেখে তারপর তোমাদেরকে এইটা ঠিকমতো বাজাতে হবে, এটা যেন জলের ভিতরে না চলে যায় এতটুকু জিনিসটা। এখানে যেহেতু বাজানো জিনিস আছে, তো তোমাদেরকে জলের লেভেলটা এই পর্যন্ত রেখে তারপর তোমাদেরকে প্লাগের মধ্যে এই 3 পিন টপটা লাগিয়ে তারপর সুইচ দিতে হবে। তারপর মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে এগুলো গরম হতে 1000 ওয়াটের। তো গরম হওয়ার পরে দূর থেকে আবার জলে কিন্তু হাত কিন্তু অবশ্যই কোনোভাবেই দেওয়া যাবে না, তার কিন্তু শর্ট হওয়ার চান্সটা বেশি থাকে অন অবস্থায়। তারপর সুইচ যখন অন করবে, এখানে বাতিটা দেখবে, যখন সুইচ এখানে বাতিটা যখন লিভে গেছে, তারপর আস্তে করে এটা তোমাদেরকে এটা হাত থেকে সরিয়ে নিয়ে তারপর কিন্তু ইউজ করবে। এটা তোমাদেরকে আমি সেফটি হিসেবে বলে রাখলাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি এরকম নতুন নতুন ভিডিও এনে থাকি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।